তো আমাদের এই গ্লু গানের কোয়েলটা এখন শুকিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে এবং এর শুকানোর পর লুকটা কিরকম হয়ে গেছে। তো এখন আমরা এটাকে ভোল্টেজ দিব, তার জন্য আমি এখানে একটা 10 ভোল্টের চার্জার ইউজ করেছি। তো আপনারা এখানে 10 ভোল্টের একটা সার্কিট তৈরি করে নিতে পারেন, যেটা আপনাদের গ্লু গানের ভিতরে থাকবে। তো আমি এখন এটাকে লাগিয়ে নিচ্ছি সিম্পলি এইভাবে, এবং অন্য টার্মিনালটাও এর সাথে জুড়ে দিচ্ছি। এখন দেখবো যে আমাদের এইটা 100% ওয়ার্ক করে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এইটা কিন্তু এখন হিটিং স্টার্ট হয়ে গেছে। 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে। তো আমরা এইটা এখন টেস্টিং করে দেখব। তো তার জন্য আমি এখানে নতুন একটা স্টিক লাগিয়ে দিব। আমি এখানে একটি স্টিক লাগিয়ে দিলাম। এখন আমরা এটাকে একটু টেস্টিং করে দেখব যে আমাদের এইটা হিট হচ্ছে কিনা। তার জন্য আমি এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি এবং এটার সামনে দেখব। তো গাইস দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর কাজ করতেছে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের। আমি যদি কিছু একটা আটকায় দেখাই, এইটাকে আটকায় দেখাই, দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর কাজ ওয়ার্ক করতেছে। গাইস দেখতে পাচ্ছেন আমাদের এই কয়েলটা কিন্তু 100% ওয়ার্কিং। আপনারা এটা চাইলে খুব সহজেই ঘরে বসেই তৈরি করতে পারেন, আপনাদের যদি গ্লুগান কেটে যায়, অথবা এই সিস্টেমে আপনারা যে কোনো ধরনের গ্লুগানও তৈরি করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর কাজ করতেছে কিন্তু এটা 100% ওয়ার্কিং। তো গাইস আমি এটাকে এখন আমাদের যে মেশিন আছে, গ্লুগান মেশিন, এই মেশিনের মধ্যে ফিট করে দেখাবো এবং ফিট করে দেখবো যে এটা কত সুন্দর ওয়ার্ক করে। তো গাইস আমি এখন এই কয়েল সমেত এটাকে এখানে লাগিয়ে দিব এবং সুন্দর করে এর নিচ দিয়ে তারটা নিয়ে নিব। এখন আমরা এর উপরে ট্রিগারটা লাগিয়ে দিব। তার জন্য আমি এখানে স্প্রিংটাকে লাগিয়ে সুন্দর করে ট্রিগারটাকে লাগিয়ে দিব এবং ট্রিগারের পার্টটাকে সুন্দর করে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে আমাদের এই ট্রিগারটা কাজ করতেছে। তো এখন আমি এই গ্লুগানের উপরের পার্টটাকে সুন্দর করে বসিয়ে দিব এই সিস্টেমে। তার আগে আমরা আমাদের এই যে গ্লুগানের কয়েলটা আছে, এই কয়েলটার সাথে আমাদের এই চার্জারটা সংযোগ করে নিব। তো আপনারা এখানে একটা 10 ভোল্টের একটা সার্কিট তৈরি করে নিতে পারেন, যেটাকে ডাইরেক্ট 220 ভোল্টে লাগিয়ে দিলে 10 ভোল্ট আউটপুট দিবে। তো আপনারা চাইলে আমি এইখানে একটা সার্কিট তৈরি করে দিতে পারি, সেটা যদি আপনারা আমাকে কমেন্ট করেন। তো আপাতত আমি এখানে 10 ভোল্ট দিয়ে চালাচ্ছি। তো এটা লাগাইলাম এবং আমরা এইটা মাইনাসটাকেও লাগিয়ে দিব। তো প্লাস এবং মাইনাস পয়েন্টটাকে লাগিয়ে দিলে আমি এখন শুধু একটু টেস্টিং এর জন্য এইভাবে রাখতেছি। আপনারা অবশ্যই এটাকে টেপ দিয়ে সিকিউর করে দিবেন। এখন আমি এর ফরম পার্টটাকে উপরে সুন্দর করে লাগিয়ে দিব। লিভারের সাহায্যে এই স্ক্রুগুলোকে টাইট দিয়ে দিব। তো গাইজ আমি এখন সবগুলো স্ক্রুকে টাইট দিয়ে নিয়েছি। এখন আমি এইটাকে সিম্পলি কানেকশন করে নিব। তো তার জন্য আমি চার্জারটাকে লাগিয়ে এখন দেখবো আমাদের এই গ্লুগনটা 100% ওয়ার্ক করে কিনা। তো তার জন্য আমি এইটাকে একটু গরম হওয়ার জন্য রেখে দিলাম। তো আমি দেখতে পাচ্ছি যে আগের মতোই আমাদের গ্লুগানটার বডিটা হিট হচ্ছে। তো দেখি যে কতক্ষণ এটা 100% হিট হয়ে যায়। তো গাইজ দেখতে পাচ্ছেন প্রথম আমাদের গ্লুগানটা যখন হিট হবে তখন এরকম স্মোক তৈরি হচ্ছে গ্লুগানটার ভিতরে। তো আপনারা অবশ্যই ভয় পাবেন না যে আমাদের কয়েলটা হয়তোবা পুড়ে যাচ্ছে। আপনাদের যদি সোল্ডারিং আয়রনের কয়েল রিপেয়ার করার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা অবশ্যই জানেন যে সোল্ডারিং আয়রনের কয়েল রিপেয়ার করার পরে এরকম কিছু স্মোক তৈরি হয়। তো এখানেও সেই বিষয়টাই ঘটতেছে, এখানে হালকা হালকা স্মোক তৈরি হচ্ছে। আপনারা অবশ্যই ভয় খাবেন না। তো গাইজ আমরা এখন এটার ফাইনাল টেস্টিংয়ে যাব। তো তার জন্য আমি এখানে একটা গ্লু স্টিক ঢুকিয়ে নিলাম। তো এখন আমি দেখব। ওয়াও গাইস, দেখতে পাচ্ছেন কত স্পিড, কত পরিমাণে হিট হচ্ছে এখানে। আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর। মনে হয় আগের কোয়েলের চেয়ে আমার এই কোয়েলের পারফরমেন্স অনেক ভালো। দেখতে পাচ্ছেন গাইস কত কত হিট হচ্ছে গাইস। ওয়াও, ইটস অ্যামেজিং গাইস। আমি ভাবছিলাম যে হালকা পাতলা মনে হয় চলার মতন হবে। আমি ফার্স্ট টাইম করতেছি, হয়তো হালকা পাতলা চলার মতন হবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একবারে এটা 100% ওয়ার্কিং। আপনারা চাইলে এটা অবশ্যই বাসায়
ট্রাই করতে পারেন আপনাদের গ্লুগান যদি কেটে যায়। তো গাইস আজকের আমাদের এই গ্লুগান রিপেয়ারিং এর ভিডিওটা আপনাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নেক্সটে কি ভিডিও দেখতে চাচ্ছেন তাও কমেন্ট করে জানাবেন। উনি নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের মতন বিদায়।